Hello friends, this is Shima Sarkar and welcome to EducareNet. Today we are going to discuss Charles Spearman's two-factor theory and educational implication of two-factor theory. Charles Edward Spearman, a British psychologist known for work in statistics, as a pioneer of factor analysis and for Spearman's rank correlation coefficient. Influenced by Sir Francis Galton and Wundt, he said intelligence is made up of two factors, the general or G factor and the specific or S factor. British psychologist Spearman statistics-e tar obodan osamanno. Tini holen Father of factor analysis, Spearman's rank correlation coefficient tari dewa. Spearman manusher boddhik kaj ba bichar bibechonamulok kaj korar manushik upadan ba khomota gulike duti pradhan shrenite bhag korechen. Ek sadharon manushik upadan ba sadharon khomota o dui bishesh manushik upadan ba বিশেষ ক্ষমতা। এটি মানসিক ক্ষমতা সংক্রান্ত দ্বিউপাদান তত্ত্ব নামে পরিচিত। তার এই আবিষ্কারটি আমেরিকান জার্নাল অফ সাইকোলজিতে জেনারেল ইন্টেলিজেন্স অবজেক্টিভলি ডিটারমাইন্ড অ্যান্ড মেজার্ড নামে প্রকাশিত হয়েছিল। স্পিয়ারম্যানস টু ফ্যাক্টর থিওরি অফ ইন্টেলিজেন্স ইট ওয়াজ ডেভেলপড ইন 1904 বাই অ্যান ইংলিশ সাইকোলজিস্ট চার্লস স্পিয়ারম্যান who proposed that intellectual abilities were comprised of two factors, one general ability or common ability known as G factor and the other a group of specific abilities known as S factor. G factor is universal inborn ability. Greater G in an individual leads to greater success in life. S factor is acquired from environment. It varies from activity to activity in the same individual. In addition to G, there are so many S factors found in a person. Viewed from the practical performance, an individual is guided by both G and S. Every activity involves some amount of G factor and all of the S factors. The mass of S is unlimited. Theoretically, each individual demonstrates endless type of S. On the one hand, amount of G is fixed and permanent in an individual, whereas the strength of S factor depends on experience and training of an individual. All actions are determined by both G and S. Amount of G varies from individual to individual, but it is fixed in each person, whereas amount of S factor varies within the individual. In this way, Spearman found high degree correlation between G and S factors, but very low degree of correlation among different S factors within the individual. বুদ্ধির দ্বিউপাদান তত্ত্বে স্পিয়ারম্যান বলেছেন যে বুদ্ধির একটি নয় দুটি ফ্যাক্টর রয়েছে, একটি হচ্ছে জেনারেল ফ্যাক্টর বা জি ফ্যাক্টর এবং একটি হচ্ছে এস ফ্যাক্টর বা স্পেসিফিক অ্যাবিলিটি। তো আমরা দৈনন্দিন জীবনে যে কাজগুলো করি তার জন্য কি লাগবে, জি ফ্যাক্টর লাগবে। আর কোনো পার্টিকুলার টাস্ক খুব ভালোভাবে করার জন্য যে অ্যাবিলিটি দরকার সেটা হচ্ছে স্পেসিফিক অ্যাবিলিটি। ধরো পিভি সিন্ধু, তো পিভি সিন্ধু খুব ভালো ব্যাডমিন্টন খেলতে পারে, তাহলে কি এটা তার স্পেসিফিক অ্যাবিলিটি, এটা তার স্পেসিফিক অ্যাবিলিটি। আবার সৌরভ গাঙ্গুলি যখন ফুটবল খেলছে এটা কিন্তু তার জেনারেল অ্যাবিলিটি, কেন কি সৌরভ গাঙ্গুলি আসলে তো ক্রিকেটার, তাই না? তো সৌরভ গাঙ্গুলি যখন ক্রিকেট খেলবেন সেটা হচ্ছে তার স্পেসিফিক অ্যাবিলিটি, আর সৌরভ গাঙ্গুলি যখন ফুটবল খেলবে সেটা তার
জেনারেল অ্যাবিলিটি, তার মানে অ্যাকচুয়ালি তার ফিজিক্যাল অ্যাবিলিটি ভালো, তাই তিনি যে কোনো খেলায় খুব ভালো খেলতে পারবেন। তো এটা হচ্ছে তার জি ফ্যাক্টর কাজ করে সৌরভ গাঙ্গুলি যখন ফুটবল খেলছে, আর সৌরভ গাঙ্গুলি যখন ক্রিকেট খেলছে তখন কিন্তু সেটা তার স্পেসিফিক অ্যাবিলিটি। আসলে জি ফ্যাক্টর হচ্ছে মেইন, তো সমস্ত কাজেই লাগবে হচ্ছে কি ফ্যাক্টর, ইয়েস জি ফ্যাক্টর লাগবে। আর কোনো পার্টিকুলার টাস্ক বা কোনো পার্টিকুলার ক্ষেত্রে কোনো ব্যক্তি যদি খুব স্ট্রং হয় তো সেটি তার কি স্পেসিফিক অ্যাবিলিটি। তো জেনারেল অ্যাবিলিটি কিন্তু হেরিডিটি থেকে পাওয়া, একে চেঞ্জ করা যায় না। তোমার মধ্যে কিছু স্পেসিফিক অ্যাবিলিটি থাকতে পারে, যেরকম মেকানিক্সে তোমার ইন্টারেস্ট থাকতে পারবে, বা ভার্বাল অ্যাবিলিটি তুমি স্ট্রং হতে পারো, নিউমারিক্যাল অ্যাবিলিটিতে তুমি ভালো হতে পারো। তো একে কি ট্রেনিং করে কিন্তু বাড়ানো সম্ভব। তো স্পেশাল অ্যাবিলিটি আলাদা আলাদা হতে পারে, যেরকম ম্যাথে ভালো, ফিজিক্সে ভালো, বা কেউ মিউজিকে ভালো হতে পারে। একটা উদাহরণের সাহায্যে আমরা স্পিয়ারম্যানের টু ফ্যাক্টর থিওরি বোঝার চেষ্টা করব। যেমন ধরা যাক, কোনো একটি ব্যক্তির নিউমারিক্যাল ইন্টেলিজেন্স কেমন সেটা আমরা জানতে চাচ্ছি। তো কি করব, আমরা তাকে একটা কোশ্চেনিয়ার দিলাম, সেখানে ম্যাথমেটিক্যাল একটা প্রবলেম থাকলো, তাহলে সেই ব্যক্তি কতটা তার মধ্যে নিউমারিক্যাল ইন্টেলিজেন্স রয়েছে, তো সেটা আমরা কি করে জানব। সেই ব্যক্তির মধ্যে তখনই নিউমারিক্যাল অ্যাবিলিটি হাই হবে যদি তার অ্যাবিলিটি টু ক্যালকুলেট ভালো হয় এবং নলেজ অফ ইংলিশ বা ল্যাঙ্গুয়েজ যদি ভালো হয়। তার মানে তার ইংলিশ ল্যাঙ্গুয়েজ তাকে খুব ভালো করে জানতে হবে, প্লাস তাকে ক্যালকুলেশন করার তার মধ্যে খুব ভালো অ্যাবিলিটি থাকতে হবে, তবেই সেই ব্যক্তি কি হবে, নিউমেরিক্যাল ইন্টেলিজেন্স তার হাই হবে। এবার ভার্বাল ইন্টেলিজেন্স স্ট্রং হতে গেলে লাগবে নলেজ অফ ইংলিশ বা নলেজ অফ ল্যাঙ্গুয়েজ প্লাস অ্যাবিলিটি টু এক্সপ্রেস, মানে তোমার প্রকাশ করার ক্ষমতা লাগবে, প্লাস ল্যাঙ্গুয়েজ সম্পর্কে নলেজ লাগবে। তাহলে কি হবে, ভার্বাল ইন্টেলিজেন্স তোমার স্ট্রং হবে। তাহলে দেখা যায় নিউমেরিক্যাল ইন্টেলিজেন্স এবং ভার্বাল ইন্টেলিজেন্স এই দুটোকে স্ট্রং হতে গেলে একটা কিন্তু জেনারেল ফ্যাক্টর লাগছে। সেই জেনারেল ফ্যাক্টরটা কি, নলেজ অফ ইংলিশ বা নলেজ অফ ল্যাঙ্গুয়েজ, এটা হচ্ছে তার এই দুটো কাজের জন্য জি ফ্যাক্টর। এবার নিউমেরিক্যাল ইন্টেলিজেন্সে হাই হতে গেলে তার স্পেসিফিক যে অ্যাবিলিটি, সেটা অ্যাবিলিটি টু ক্যালকুলেট, সেটা হচ্ছে তার স্পেসিফিক অ্যাবিলিটি। আর ভার্বাল ইন্টেলিজেন্সে স্ট্রং হতে গেলে তার যে স্পেসিফিক ফ্যাক্টর সেটা হচ্ছে অ্যাবিলিটি টু এক্সপ্রেস। আশা করি তোমরা এবার টু ফ্যাক্টর থিওরিতে কী করে কোনটা জি ফ্যাক্টর কোনটা এস ফ্যাক্টর বুঝতে পারলে। তাহলে জি ফ্যাক্টর প্রতিটি কাজের ক্ষেত্রেই লাগছে, আর স্পেসিফিক ফ্যাক্টর পার্টিকুলার কোনো কাজে লাগছে। যেরকম এই ছবিটাতে দেখো যে ডিফারেন্ট যে ইন্টেলিজেন্স, যেরকম এ বি সি ডি, এগুলোকে এই কাজগুলো করার জন্য ডিফারেন্ট অ্যামাউন্টের জি ফ্যাক্টর লাগছে। ধরো কোনো কাজ, কোনো ইন্টেলিজেন্স এ, সেটার জন্য একটা স্পেসিফিক ইন্টেলিজেন্স লাগছে প্লাস খুব কম পরিমাণে জি ফ্যাক্টর লাগছে। বিতে কোনো কোনো কাজ করার জন্য বি এর তার থেকে একটু বেশি জেনারেল ফ্যাক্টর লাগছে, বা সি এর আরও বেশি জেনারেল ফ্যাক্টর লাগছে। তো এরকম আছে যে কোনো কাজ করার জন্য জেনারেল ফ্যাক্টর লাগছেই না, শুধুমাত্র স্পেসিফিক ইন্টেলিজেন্স দিয়েও হচ্ছে। আবার এর আগের একটা উদাহরণে আমি বলেছিলাম যে নিউমারিক্যাল ইন্টেলিজেন্স প্লাস ভার্বাল ইন্টেলিজেন্স এই দুটো কি, এই দুটোতে স্ট্রং হতে গেলে যে দুটো স্পেসিফিক ফ্যাক্টর, যেরকম অ্যাবিলিটি টু ক্যালকুলেট প্লাস অ্যাবিলিটি টু এক্সপ্রেস, এই দুটো কি লাগে। কিন্তু এদের মধ্যে আরও একটা ব্যাপার যদি কমন থাকে, যেরকম মেন্টাল স্পিড যদি দুজন হয়, এটাও কিন্তু একটা স্পেসিফিক অ্যাবিলিটি, সেক্ষেত্রেও কিন্তু নিউমেরিক্যালেও সে হাই হবে এবং তার ভার্বাল ইন্টেলিজেন্সেও সে হাই হবে। এবার জেনারেল অ্যাবিলিটি ও স্পেসিফিক অ্যাবিলিটিকে আমরা আরেকটু ভালো করে বুঝব। জি ফ্যাক্টর প্রোভাইডস দ্য বেস্ট টু পারফর্ম এনি টাস্ক, ইট ইজ ইনেট অ্যান্ড রিসিভড বাই হেরিডিটি।
জি ফ্যাক্টর সমস্ত কাজকর্ম করতে লাগে আমাদের কি ফ্যাক্টর, জি ফ্যাক্টর, এবং এটি হেরিডিটি থেকে পাওয়া, একে বদলানো যায় না। ট্রেনিং অ্যান্ড এডুকেশন ডু নট ইনফ্লুয়েন্স দিস ফ্যাক্টর। যেহেতু একটি জন্মগত সূত্রে পাওয়া, তো এটি একটি একক ক্ষমতা, একে কিন্তু আমরা ট্রেনিং বা এডুকেশন দিয়ে চেঞ্জ করতে পারি না। হি বিলিভ দ্যাট জি ফ্যাক্টর ইজ মোর ইম্পর্ট্যান্ট দেন এস ফ্যাক্টর। স্পিয়ারম্যান মনে করতেন বা স্পিয়ারম্যান বিশ্বাস করতেন যে জি ফ্যাক্টর বেশি গুরুত্বপূর্ণ এস ফ্যাক্টরের থেকে। ইফ জি ফ্যাক্টর ইজ লেস ইন এ পার্সন, এস ফ্যাক্টর উইল নট বি ডেভেলপ টু ইটস বেস্ট। জি ফ্যাক্টর যদি ভালো না হয়, তাহলে কিন্তু কোনো ব্যক্তির মধ্যে এস ফ্যাক্টরটা খুব ভালোভাবে বা ফুল পটেন্সিয়ালে সেটাকে ডেভেলপ করতে পারবে না। স্পিয়ারম্যান সেড দ্যাট এভরি টাস্ক নিডেড বোথ এ কমন জি ফ্যাক্টর অ্যান্ড স্পেসিফিক ফ্যাক্টর। স্পিয়ারম্যান বলেছেন যে কোনো কাজ করার জন্য দুটো ফ্যাক্টরই লাগবে, একটা হচ্ছে জেনারেল ফ্যাক্টর এবং একটা হচ্ছে স্পেসিফিক ফ্যাক্টর। এবার স্পেসিফিক অ্যাবিলিটি। টু পারফর্ম এ টাস্ক ইফেক্টিভলি ওয়ান নিডস সাম স্পেসিফিক অ্যাবিলিটিস, দিস স্পেসিফিক অ্যাবিলিটি ইজ কল্ড এস ফ্যাক্টর। যে সমস্ত কাজের ক্ষেত্রে যেমন জি ফ্যাক্টর লাগে, বাট কোনো পার্টিকুলার কাজকে খুব ভালোভাবে পারফর্ম করার জন্য কি লাগবে, এস ফ্যাক্টর বা স্পেসিফিক অ্যাবিলিটি। দ্য এস ফ্যাক্টর ইজ চেঞ্জেবল ইন নেচার অ্যান্ড ইজ ইনফ্লুয়েসড বাই ট্রেনিং অ্যান্ড এডুকেশন। তো তুমি তোমার এস ফ্যাক্টরকে বাড়াতে পারো এবং এটা চেঞ্জেবল ট্রেনিং, এডুকেশনাল প্র্যাকটিস সব কিছু দ্বারা এস ফ্যাক্টরকে বাড়ানো যায়। এস ফ্যাক্টর ইজ অ্যাপ্লিকেবল ইন সাম স্পেসিফিক ফিল্ড, মানে এস ফ্যাক্টর শুধু সেই স্পেসিফিক কাজ করার জন্যই দরকার। উই নিড ওয়ান টাইপ অফ এস ফ্যাক্টর টু ডু ওয়ান টাস্ক অ্যান্ড অ্যানাদার টাইপ অফ ডিফারেন্ট স্কিল সেটস মে ভ্যারি ইন দ্য সেম পার্সন। মানে কোনো একটি পার্টিকুলার কাজ করার জন্য একটা স্পেসিফিক ফ্যাক্টর লাগবে, তো আলাদা অন্য একটা কাজ করার জন্য কিন্তু অন্য একটা স্পেসিফিক ফ্যাক্টর লাগবে। তো কোনো একটা ব্যক্তির মধ্যে অনেকগুলো স্পেসিফিক ফ্যাক্টরের একসঙ্গে থাকতে পারে। এ পার্সন মে হ্যাভ হাই এস ফ্যাক্টর ফর মিউজিক অ্যান্ড লো এস ফ্যাক্টর ফর ম্যাথমেটিক্স। কোনো একটা ব্যক্তি হয়তো সে মিউজিকে খুব ভালো, কিন্তু সে তো তার মানে তোর তার স্পেসিফিক ফ্যাক্টর মিউজিকের জন্য কিন্তু হাই, আবার ম্যাথমেটিক্সের জন্য সেটা লো হতে পারে। এডুকেশনাল ইমপ্লিকেশন অফ স্পিয়ারম্যানস টু ফ্যাক্টর থিওরি। ওয়ান, গিভিং ইন্টেলিজেন্স টেস্ট। টু, ডিফারেন্সিয়াল অ্যাপটিটিউড টেস্ট ব্যাটারি। থ্রি, ক্লাসিফিকেশন অফ স্টুডেন্টস। ফোর, ডাইভার্সিফাইড কারিকুলাম। ফাইভ, সাইকোলজিক্যাল মেথড অফ টিচিং। সিক্স, কো কারিকুলার অ্যাক্টিভিটিস। সেভেন, অ্যাডমিশন টু ভেরিয়াস কোর্সেস। এইট, গাইডেন্স অ্যান্ড কাউন্সেলিং। নাইন, প্রভিশন অফ ট্রেনিং টু দ্য টিচার্স। টিচার স্টুডেন্টের জেনারেল ইন্টেলিজেন্স জানার জন্য কি করতে পারেন, স্ট্যান্ডার্ডাইজড টেস্ট ডিজাইন করতে পারেন এবং সেটি অ্যাডমিনিস্ট্রেট করতে পারেন, এবং কোনো বাচ্চার স্পেসিফিক অ্যাবিলিটি জানার জন্য, মানে কোন ক্ষেত্রে সেই বাচ্চা স্ট্রং সেটা জানার জন্য ডিফারেন্সিয়াল অ্যাপটিটিউড টেস্ট ইউজ করতে পারেন, এবং ক্লাসিফিকেশন অফ স্টুডেন্টস মানে বাচ্চাদেরকে বিভিন্ন ক্যাটাগরিতে বা বিভিন্ন গ্রুপে তাদেরকে ভাগ করবেন কি করে, যেরকম কারোর মেকানিক্যাল অ্যাবিলিটি যদি ভালো হয় সেই বাচ্চাগুলোকে একটা গ্রুপে রাখবেন, যাদের ভার্বাল অ্যাবিলিটি স্ট্রং তাদেরকে একটা গ্রুপে রাখবেন, বা যাদের নিউমারিক্যাল অ্যাবিলিটি স্ট্রং তাদেরকে এরকম করে গ্রুপ করে পড়াতে পারবেন। এবার ডাইভার্সিফাইড কারিকুলাম। ডাইভার্সিফাইড কারিকুলাম স্টুডেন্টের নিডস অনুসারে টিচার কি করবেন, ডাইভার্সিফাইড কারিকুলাম ডিজাইন করবেন, এবং সেভাবে স্টুডেন্টসের যে বেসিক নিড সে কথা মাথায় রেখে স্টুডেন্টদেরকে পড়াবেন। এবার সাইকোলজিক্যাল মেথড অফ টিচিং, বাচ্চার জেনারেল ইন্টেলিজেন্স ও স্পেসিফিক ফ্যাক্টর কোন ক্ষেত্রে স্ট্রং কোন ক্ষেত্রে উইক এই ব্যাপারগুলো যদি জানেন, তাহলে টিচার কি করতে পারবেন, সাইকোলজিক্যাল মেথড অফ টিচিং অ্যাপ্লাই করতে পারবেন। এবং কো কারিকুলার অ্যাক্টিভিটিস, স্কুলে বিভিন্ন রকম যে কো কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো হচ্ছে, তো সেখানে কি হচ্ছে,
তো সেখানে কিন্তু আমরা জানার একটা গ্রেট সুযোগ আছে যে কোন বাচ্চা স্পেসিফিক অ্যাবিলিটি কোন ক্ষেত্রে স্ট্রং। তো টিচার কী করবেন, বিভিন্ন রকম কোকারিকুলার অ্যাক্টিভিটি স্কুলে রাখবে, যাতে বাচ্চাদেরকে বিভিন্ন রকম তাদের স্পেসিফিক অ্যাবিলিটিগুলো ওখান থেকেই উঠে আসবে, জানা যাবে। এবং অ্যাডমিশন টু ভেরিয়াস কোর্সেস, কোন বাচ্চা কোন যে বাচ্চার স্পেসিফিক অ্যাবিলিটি যে ক্ষেত্রে স্ট্রং তাকে সেই বাচ্চাকে সেই সেই ক্ষেত্রেকেই অ্যাডমিশনের সুযোগ করে দিতে পারবে। এবং গাইডেন্স এবং কাউন্সিলিংয়েও এটা হেল্প করবে। এবং টিচারকে ট্রেনিং করানো যে বাচ্চার কি নিড, সে অনুসারে টিচারদেরও ট্রেনিংয়ে হেল্প করবে। তাহলে আশা করি স্পিয়ারম্যানের টু ফ্যাক্টর থিওরি তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো।